আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ওয়েলকাম স্মল টেক ভিডিও ইউটিউব চ্যানেল। আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে ভিডিও গান অডিও করতে হয় এবং সে অডিও গান থেকে কিভাবে রিংটোন বানাতে হয় নিজের পছন্দ মতো। তো চলুন, এই কাজটি করতে আমাদের দুইটা অ্যাপস লাগবে। একটা হচ্ছে MP3 ভিডিও কনভার্টার আর একটা হচ্ছে MP3 কাটার। এই দুটি অ্যাপস প্লে স্টোরে আপনারা পেয়ে যাবেন, তাই ডাউনলোড বা ইনস্টল প্রসেস আর দেখালাম না। তো চলুন শুরু করি। এখন আমরা MP3 ভিডিও কনভার্টার এই অ্যাপসটিতে ক্লিক করব। অ্যাপসটিতে ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস আসবে। আপনারা দেখতে পাচ্ছেন উপরে লেখা আছে সিলেক্ট, ওখানে ক্লিক করবেন। তারপর একটি গান সিলেক্ট করে দিবেন, আপনাদের পছন্দ মতো ভিডিও গান। আমি এখানে রিসেন্টলি একটি গান ডাউনলোড করে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। তারপর এখানে কপি এসি ক্লিক করে MP3 করে দিবেন, তারপর দেন কনভার্ট। কিছুক্ষণ অপেক্ষা করবেন। প্রসেসটা কমপ্লিট হলে কনভার্ট কমপ্লিট এখানে এরকম লেখা আসবে, তারপর বের হয়ে যাবেন এখান থেকে। এই অ্যাপসের কাজ শেষ। তারপর আমরা MP3 কাটার এই অ্যাপসটিতে ক্লিক করব। ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস আসবে, কাটের সং মিউজিক, এখানে ক্লিক করব। তারপরে আমাদের অডিও করা সেই ফাইলটি সিলেক্ট করে দিব, সিলেক্ট করে দিলাম। ঠিক এরকম একটি ইন্টারফেস আসবে, যেখানে গানটি আপনারা আপনাদের পছন্দ মতো কাটতে পারবেন। কেটে যতটুকু লাগে ততটুকু আপনারা কেটে রিংটোন হিসাবে সেভ করতে পারবেন। আমি আপনাদের দেখানোর জন্য এখান থেকে এতটুকু ড্র্যাগ করে কাটছি। মার্ক করার পরে সেভ করার জন্য এখানে উপরে ক্লিক করবেন, তারপর সেভ দিয়ে দেবেন, ক্লোজ করে বের হয়ে যাবেন এখান থেকে। তারপর ফাইল ম্যানেজারে ক্লিক করবেন। MP3 কাটার একটি ফোল্ডার নামে ফোল্ডারটিতে রিংটোনস, এখানে আপনাদের সেই রিংটোনটি থাকবে। তো ভিউয়ার্স, যদি ভিডিওটি ভালো লাগে লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন, মন্তব্য কমেন্ট বক্সে জানিয়ে যাবেন, আর আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।